আসসালামু আলাইকুম। সুমন টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনের সামনে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিনে একটি রোগ আসছে। রোগটি হচ্ছে গিয়ে আপনার ইঞ্জিন মানে কুরুচিপূর্ণ ডাক দিতেছে রানিং অবস্থায় খুব বাজেভাবে। তো আপনাদেরকে আমি এখন দেখাবো লাইভ প্রুফ ইঞ্জিনের সমস্যাটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন যারা কাজ শিখতেছেন আপনাদের অত্যন্ত উপকারে আসবে, মাথায় কাজ ঢুকবে ইনশাল্লাহ। আমি ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি একদম লাইভ। এখন ইঞ্জিনটা আমি স্টার্ট করব, তো সবাই সাথেই থাকুন। ইতিমধ্যে আপনারা মানে ইঞ্জিনের শব্দটি দেখলেন। এখন দেখবেন যে এটা হচ্ছে গিয়ে আপনার ইঞ্জিনের যে টিপিট রকার আছে, এটা রকারের মধ্যে সমস্যা। আর ইঞ্জিনের একটু হাফ ডাউন আছেই, ওইটা বন্ধ হবে ইনশাল্লাহ, সবই ঠিক হয়ে যাবে। তো এখন আমি দেখাবো আপনাদেরকে এটা কেন হচ্ছে। ইঞ্জিনের যে এয়ার ক্লিনারের মধ্যে ফট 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 করে একটা শব্দ হচ্ছে আর কি, যেন মনে হচ্ছে যে রকার সেট একদম ফাঁক হয়ে গেছে, এরকমই। তো চলুন আমি খুলে নেই, খুলে আপনাদেরকে এখন লাইভ প্রুফ দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওতে একটি লাইক করে দেবেন। আমি ক্লান্ত হয়ে গেছি, 3টি হ্যান্ডেল দিয়ে দিছি। তো বয়সে একটু সমস্যা আসতে পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এইটা দেখলেন বন্ধুরা, রকার সেট যে বামের যে টেপিট আছে আপনার, ওটা একদমই ফাঁকা হয়ে গেছে, খুব ডিল হয়ে গেছে আর কি। তো এই কারণে এই সমস্যাটি হচ্ছে। তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো আমি এখন ওটা ভালো করে টাইট করে ইঞ্জিন স্টার্ট করে দেখবো, ওটা সেটিংস করে কিভাবে ইঞ্জিন স্টার্ট হয় বা শব্দ কিভাবে আসে। আপনারা সাথেই থাকুন।
আমার কলেজের বন্ধুরা, তো ইতিমধ্যে আমি রকার সেটিংস করে নিয়েছি। এখন আমি স্টার্ট দিয়ে দেখব যে ওই ফটফট ফটফট শব্দটি আমার ইঞ্জিন থেকে গেল কিনা, এটা ঠিক হয়েছে কিনা। আমি আবার স্টার্ট করব। তো দেখুন আপনারা, আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন স্টার্ট দিয়ে দেখি আমরা, ঠিক আছে? তো আমাদের কাজ সাকসেস, অনেক সুন্দর সাউন্ড হয়েছে এবং ইঞ্জিন মানে ভালোই হয়েছে ইনশাল্লাহ, আর সমস্যা হবে না। এটা সমস্যা হয়েছিল যে আপনার যে অ্যাডজাস্টিং নাট আছে রকার সেটের, ওইটা ঢিলা হয়ে গেছিলো। তো ওইটা অনেক বড় একটি পুকুরে সার্ভিসে ছিল ওই ইঞ্জিন। ওই সমস্যার কারণে ওনারা এখানে এনে রেখে দিয়েছেন যে কুরুচিপূর্ণ একটি ডাক। ভাবলাম যে রকার সেট থেকে এটা আসতে পারে। এই যে দেখুন, এখন হাফ ডাউনও বন্ধ হয়ে গেছে, হাফ ডাউন নেই। তো আমার লাইনে তেল কম, একটুখানি তেল, আমি টাঙ্কিতে কানেকশন নেই, এটা আমি লাইন দিয়ে চেকিং করতেছি। তো ইতিমধ্যে আপনারা বুঝলেন কুরুচিপূর্ণ ডাক কোন কোন জায়গা থেকে আসতে পারে, হাফ ডাউনও কোন কোন থেকে আসতে পারে। অনেক সময় রকার সেটে এই সেটিংস কম হলেও এরকম হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।